selatan, saya sedikit Wamon. Kami semua. এখান থেকে লেক দেখা যায়। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি ইন্দোনেশিয়ার বালিতে এবং এটা একটি কি বলবো অত্যন্ত সুন্দর একটি জায়গা, যেটা পাহাড়ের অনেক উপরে একটি লেক, যেটা বলা হয় যেটা আগ্নেয়গিরি থেকে অনেক হাজার বছর আগে এই লেকটা তৈরি হয়েছে। দেখেন চারদিকে মেঘ, আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই লেকের সামনে এটি কিন্তু হিন্দুদের একটা মন্দির, ওটা ও পাশে যেটা দেখছেন লেকের পাশে চমৎকার জায়গা, ওটা আমি ঘুরেছি। এবং আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা একটা মসজিদ, ঠিক মন্দিরের ঠিক উল্টো দিকে এবং পাহাড়ের উপরে দেখেন নান্দনিক মসজিদ। এবং এটা একটা হিন্দু অধ্যুষিত এলাকা, কিন্তু তারপরেও অসম্ভব সুন্দর। এখানে হিন্দু মুসলিম এত সুন্দরভাবে থাকে, তারা এত মানে কি বলবো মিলেমিশে থাকে, বলার মতো নেই। এখানে চমৎকার পরিবেশ, যেমন প্রকৃতি সুন্দর, মানুষগুলো অত্যন্ত চমৎকার। মসজিদের ঠিক অপোজিটেই হচ্ছে সেই বিখ্যাত লেক, এবং লেকের পাশেই বিখ্যাত এক মন্দির। এই যে কোনা দিয়ে আমি জুম করে দেখাই, এটা হচ্ছে মন্দির, এই সেই বিখ্যাত লেক। দেখেন পর্বতমালা এবং এটা আগ্নেয়গিরি, ওখানে দেখেন মেঘে ঢেকে যাচ্ছে, ওদিকে গাড়ি নিয়ে যাওয়া যায়। অনেক চমৎকার একটি দৃশ্য। এবং সেই লেকের সাইডেই, লেকের পাশেই হচ্ছে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে আমি নামাজ পড়লাম। এটা হচ্ছে একটি মসজিদ, মসজিদ বেসার আল হিদায়া, বেদগুল। জায়গার নাম হচ্ছে বেদগুল, তিবানান, বালি। চমৎকার, এখানে সামনে বসার জায়গা, এখানে সবাই বসে রয়েছে এবং ভিতরে নামাজ পড়লাম। ভেতরের অংশটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে মসজিদ বেসার আল হিদায়া, বেদগুল বাতুরিতি তেবানান। জায়গার নাম হচ্ছে তেবানান, এবং এটা হচ্ছে মসজিদ। মসজিদের বাম পাশে মহিলারা এবং ডান পাশ দিয়ে পুরুষদের প্রবেশের স্থান। এখানে একটা পুরনো একটা মসজিদ ঘড়ি দেওয়া আছে, অত্যন্ত চমৎকার। ওয়েস্টমিনিস্টার মসজিদের চমৎকার ইন্দোনেশিয়ার মসজিদ। মেন জামাত শেষ হয়ে গিয়েছে, এখন অনেকে জামাত পড়ছে আর কি আলাদা করে। এখানে দ্বিতীয় জামাত করছে, চমৎকার। তো যাই হোক, আমি বের হয়ে যাচ্ছি। এখানে একটি ট্রামের সমস্ত জায়গা কত পরিষ্কার, কোনো ধুলা নাই। এখানে আপনি খালি পায়ে হাঁটতে পারবেন। সব জায়গায় ওই যে বাইরে জুতো রাখছে, এখানে তো জুতো রাখার আলাদা কোনো জায়গা নেই, বাইরে জুতো রেখেছে। বাংলাদেশে হলে তো পুরো বাংলাদেশটাই চোর বাটপারে ভর্তি, মসজিদে আরও বেশি চোর বাটপার। তো মসজিদের ভেতরে মানুষ জুতা নিয়ে ঢুকে সাবধানে রাখে। আমার বাবার জুতা কয়বার যে চুরি হলো আল্লাহ জানে। একটা কিছু সাবধান, মসজিদ পবিত্র স্থান, সেখানে আপনি নিরাপদ না, তাহলে আর কোথায় নিরাপদ হবে? এই দেশে দেখুন সবাই বাইরে জুতো রেখেছে।
কোনো দেশে আমি ভিতরে জুতো রাখার ওরকম দেখিনি যে সেফলি। বাংলাদেশে, ইন্ডিয়াতেও আমি জানি না কীরকম, তবে বাংলাদেশে দেখলাম যে মসজিদেই সবাই সাবধানে থাকে যে চোরের ভয়। আর এখানে দেখেন আপনি খালি পায়ে হাঁটতে পারবেন, এখানে নোংরা না। দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা কাটা, দেখুন কি সুন্দর অজুখানা করে দেওয়া আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। সবাই জুতো দেখেন, জুতো সবাই বাইরে রেখেছে। যেখানে পানি দেওয়া আছে অজুখানা দেখেন কত পরিষ্কার। ওদের টয়লেট দেখেন কত পরিষ্কার। বাংলাদেশের তো টয়লেট দেখলে আমার সেন্সলেস হয়ে যাই, এত দুর্গন্ধ আর এত নোংরা। পবিত্রতা ইমানের অর্ধেক, এটা আমরা জানি কিন্তু মানি না। আমরা খাওয়ার ব্যাপারে হালাল হারাম খুঁজি, কিন্তু পরিষ্কারের ব্যাপারে আমরা কি বলবো, খুবই অসচেতন। যাই হোক, আল্লাহ আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার তৌফিক দান করে। তো আমি দেখানোর চেষ্টা করলাম এই মসজিদ বেসার আল হেদায়া তেবানান, বালি, ইন্দোনেশিয়া থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।